কবিতা সবচেয়ে উঁচু তারাকে আমি বলি, কবি জয় গোস্বামী। কবিতা পাঠ শুভ্রজিৎ ভট্টাচার্য। মরকের পর মরক পেরিয়ে এসেছি আমি, আমাকে ভয় দেখিও না। আমি জানি কোমল সব হাতের পাতা, আমি জানি ঘুমন্ত সব হীরে মানিক ফুল, আমি জানি আঙুলে বিঁধে যাওয়া ছুঁচ, আমি জানি তারপরের ফুটিয়ে তোলা নকশা, জানি ভীরু লোকের ভেতরকার দৈত্য, ভূমিকম্পের পর ভূমিকম্প লাফিয়ে এসেছি আমি, আমাকে ভয় দেখিও না। কারণ আমি জানি কেমন করে আকাশ নিজেই ঝুলিয়ে দেয় তার দড়ির মই, কেমন করে দুলতে দুলতে ভাসতে ভাসতে হাওয়ায় ডুবতে ডুবতে আমি উঠে পড়ি, সত্যি সত্যি এক সময় উড়ে পড়ি চাঁদের পিঠে। যতই ওপরে উঠি ততই ঠান্ডা হয়ে আসে হাওয়া আমার, নিজেরই নিঃশ্বাস বরফ হয়ে জমতে থাকে আমার চুলে দাঁড়িতে। ভাগ্যিস এই সময় চাঁদের মাটিতে আমায় স্বাগত জানায় একটি মেয়ে, ভাগ্যিস সে আমার নাম দেয় জাদু বুড়ো, নাম দেয় সাদা বুড়ো। সেই দিন থেকে সমস্ত শৈত্যের শেষ আমি ঘোষণা করেছি, আর তাই তো করা উচিত। আমি স্পর্শ করেছি সমস্ত পূর্বাভাস, সমস্ত আশঙ্কার শীর্ষ দেশে আমি রেখেছি আমার আঙুল, আর তাদের ঘুরিয়ে দিয়েছি আনন্দের দিকে। তোমরা কখনো দেখতে পাওনি তাই, নইলে আমি তো কোনোদিন লুকিয়ে রাখিনি আমার চুম্বন। আমার এই হাত এ কত ধৈর্য জানে তোমরা জানো, জানো তোমরা আমার এই চোখ জানে কত ধরনের পথ চেয়ে থাকা, আমার এই শরীর জানে কত রূপ কত স্নান, তবু এই ঠোঁট একদিন কত দীর্ঘ দীর্ঘ বেলা কেবল ধুলোয় ধুলোয় ঠোঁট ঘষে বেড়িয়েছে আর একটি ঠোঁটের আশায়। আমি যে কেন উত্তর দিই না তোমাদের কথার, কেন আমি চুপ করে থাকি নিজের মধ্যে তোমরা জানো, কারণ তোমরা কোনো দিন দেখতে চাওনি কেমন করে ঘুমের মধ্যে পাশ ফেরে পথ, পথও কেমন করে কথা বলে ঘুমের মধ্যে। আমি পথের পাশে কত কত দিন শুয়ে থেকেছি পথের ভাই পথ হয়ে, গাছের ভাই গাছ হয়ে কত কত বছর আমি স্থির দাঁড়িয়ে থেকেছি জঙ্গলে জঙ্গলে। দাবানল যখন লাগলো দাঁড়িয়ে দাঁড়িয়েই পুড়ে ঝুড়ে আংরা হয়ে গেলাম কথাটি না বলে, কিন্তু তাই বলে ছাই হয়ে মিশলাম না হাওয়ায়, কিংবা ধুলো হয়ে উড়লাম না মাটিতে। কারণ আমি জানতাম আগুনে আমার কাণ্ড ঝলসে গেছে মাত্র, আমার শেকড় পড়েনি। তারপরই তো আমার গায়ে একটু একটু করে সবুজ আর ঝলমলে সব পাতা জন্মালো, তারপরই তো একদিন আমার ডালে এসে বসল দুঃখী একটি পাখি, কত না সংকোচের সঙ্গে সে তার ঠোঁট দিয়ে একবার নাড়িয়ে দিল আমার পাতা, কত ভয়ে ভয়ে ডাকল গাছ ও গাছ। আমি বললাম কি, পাখি বলল তোমার কি ঘুম ভাঙালাম? আমি বললাম না, কি বলবে বলো? সে বলল আমি কে জানো? আমি চোখ বুজেই বললাম খুব জানি, তুমি তো সেই সোনার মেয়ে। এক মহা সমুদ্রের মধ্যে একদিন ঘুম ভেঙেছিল আমার, এক মহা সমুদ্রের মধ্যে এক সময় আমি ভেসে থাকতাম, দূর থেকে কেউ ভাবত উল্টে যাওয়া নৌকো, কেউ ভাবত পিঠ ভাসানো পাহাড়,
দিনে দিনে দু একটা লতা পাতা জন্মাতে শুরু করলো যখন, তখন বড় জোর কেউ কেউ ভাবল কোনো হঠাৎ জাগা দ্বীপ, কিন্তু আমার যে প্রাণ আছে, আমার যে প্রাণ থাকতে পারে, কেউ সে কথা ভুলেও ভাবতে পারত না। শুধু তুমি ভেবেছিলে সোনার মেয়ে, শুধু তুমি বুঝতে পেরেছিলে এইখানে আছে একেবারে নতুন একটা হৃৎপিণ্ড, যে তার সমস্ত সবুজ রক্ত একবার বললেই ফোয়ারা করে দিয়ে দিতে পারে তোমাকে। তাই ওই মহাসমুদ্রের ওপর দিয়ে এক রাত্রিবেলা আমি বাড়িয়ে দিলাম আমার হাত, আর এক অন্য মহাদেশ থেকে তোমার হাতও এগিয়ে এলো জলের ওপর দিয়ে, মিলিত হলো তারা। আমরা কেউ কারো মুখ দেখতে পেলাম না, কিন্তু আমাদের আঙুলগুলো আবিষ্কার করলো পরস্পরকে, পাগলের মতো আদর করতে লাগলো পরস্পরকে। অন্ধেরা যেমন ছুঁয়ে ছুঁয়ে কথা বলে, তেমনি মনে মনে তারা কথা বলল অনেক। তোমার প্রতিটি আঙুলকে আমি আলাদা আলাদা করে চিনতে পারতাম, প্রত্যেকের একটা করে নাম দিয়েছিলাম আমি। তোমার তর্জনীর নাম ছিল খবরদার, তোমার অনামিকার নাম ছিল পাইন পাতা, তোমার মধ্যমাকে বলতাম মজলি দিদি, আর তোমার কনিষ্ঠাকে আমি আড়ি বলেই ডাকতাম, তোমার মনে আছে? আর যখন মাটি জমতে জমতে আমি সত্যি বিশাল একটা দ্বীপ, আজ যখন আমার পিঠের ওপর জনবসতিও কম নয়, আজ যখন আমার জলবায়ুও বেশ স্বাস্থ্যকর বলেই মনে করে সবাই, আজ যখন আমাকে দেখতে আসে নতুন নতুন পর্যটক, আর নতুন সব জাহাজ নোঙর করে আমার তীরে, তখন রাত্রিবেলা ভিজে মাটির মধ্যে মুখ গুঁজে আমি ডাকতে থাকি, সোনার মেয়ে, সোনার মেয়ে, তুমি এখন কোথায়? তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা? তুমি কি আমাকে ভালোবাসছ এখনো? সোনার মেয়ে, তোমার গন্ধের অনুসরণ করে চললাম আমি, হাজার লোকের মধ্যেও আমি ঠিক চিনতে পারি কোথায় ভেসে বেড়ায় তোমার গন্ধ, আমি চিনতে পারি কোথায় তোমার জনপদ। আকাশের তারা দেখে দেখে তোমার শরীরের প্রতিটি তিল আমি চিনতে পারি। তুমি বললে কোথায় আমার জমি, তুমি বললে কোথায় আমার থাকবার জায়গা, নদীর মধ্যে নেমে গিয়ে আমি পিঠ দিয়ে ঠেলে তুললাম চর, সেই হলো তোমার জমি। আমার দুই বাহুকে আমি আটকে দিলাম খুঁটির মতো দুদিকে, তার ওপর ছাউনি করে টাঙিয়ে দিলাম একটুখানি আকাশ, আর আকাশ দিয়ে তৈরি সেই চালা আমি ঢেকে দিলাম আমার লেখা না লেখা কবিতার লতা পাতা দিয়ে, যাতে ঘুমোবার সময় অন্তত হিম না লাগে তোমার গায়ে। তারপর আমি অনেক রাত্রি বাড়ি ফিরি, আর দেখি আমার জন্য খাবার না রেখেই ঘুমিয়ে পড়েছে সবাই। তখন তুমি যেখানেই থাকো আমি বলি, সোনার মেয়ে, জানো আজ আর আমার খাওয়া হলো না রাতে। আমি অনেক রাত্রে বাড়ি ফিরি আর দেখি কাগজের বাক্সে আমার বেড়াল ছানা দুটো ঠিক মতো ঘুমিয়েছে কিনা। তখন তুমি যেখানেই থাকো আমি বলি, সোনার মেয়ে, জানো ওরা না বড় হয়েছে একটু। জিন্স পরা ফুটফুটে যুবরাজ আমাকে বিদ্রুপ করে বলে, তুমি কি প্রেমের কবি? প্রেমের কবি কাকে বলে? তারপর অনেক রাত্রে যখন সবাই ঘুমিয়ে পড়ে, আমি এসে দাঁড়াই এই সমুদ্রের তীরে, আমার পায়ে ঢেউ দেয় জল, তখন মাথা তুলে আকাশের সবচেয়ে উঁচু তারাকে আমি বলি, সোনার মেয়ে, তোমার জন্য, কেবল তোমার জন্যই জন্মেছিলাম আমি। মাথার ওপর থেকে
হাজার হাজার ফুট সমুদ্র সরিয়ে একদিন আমি ভেসে উঠেছিলাম কেবল তোমার জন্যই। আমি বলি সবচেয়ে উঁচু তারাকে, আমি বলি আমি প্রথম, আমার আগে আর কোনো প্রাণ আসেনি এই পৃথিবীতে। মনে রেখো, মনে রেখো, কেবল তোমার জন্য পৃথিবীতে এতগুলো অরণ্য বানিয়েছি আমি, আর সেই অরণ্যে বসিয়েছি এত রকমের গাছ। যে কোনো গ্রামের মধ্যে আমি পেতে দিয়েছি নদী, আর যে কোনো পাহাড়ের গায়ে আমি নামিয়েছি ঝর্ণা, কেবল তোমার জন্যে সোনার মেয়ে। না, শুধু আকাশেই নয়, সমস্ত নদী সাগর আর সমস্ত সরোবরের তীরে তীরে কেবল তোমার জন্যেই তো আমি বসিয়েছি এত রং বেরঙের পাখির মেলা। যে কোনো মরুভূমির মধ্যে আমি তো জাগিয়ে রেখেছি ঠান্ডা ঝিল আর সারি সারি খেজুর গাছ। মনে রেখো, মনে রেখো, যে কোনো গাছের মধ্যে আমি রেখেছি বাসা আর বাসার মধ্যে ছোট্ট গুটি সুটি পরিবার। যে কোনো তাণ্ডবের শেষে আমি রেখেছি গ্রাম আর গ্রামের মধ্যে অজস্র কুটির। যে কোনো যে কোনো পথের মধ্যে জল সত্র আর সরাইখানা রেখেছি আমি। যে কোনো পথের শেষে রেখেছি গন্তব্য আশ্রয়। আমি বলি আকাশের সবচেয়ে উঁচু তারাকে এরপর আমি বলি, আর আমারই কি একখানা ঘর থাকবে না সারাদিন পর, তবে কোথায় ফিরব আমি? সারাদিন ধরে মেঘে মেঘে বৃষ্টি বানাবার পর, আর আকাশে আকাশে এত রং লাগাবার পর, মাঠে মাঠে ফসল আর বনে বনে এত ফুল জাগানোর পর, হাতের সঙ্গে হাত মিলিয়ে দেবার পর, দিনের শেষে কোথায় ফিরব আমি? কার কাছে, কে আমাকে জল গামছা এগিয়ে দেবে, কে আমাকে খেতে ডাকবে বলো? তুমি ছাড়া সোনার মেয়ে কে আমাকে ঘুম পাড়াবে আর?